ইতিহাসের খুঁটিনাটি। ঊনবিংশ শতাব্দীতে কলকাতা ছিল পালকি ও ঘোড়ায় টানা যানবাহনের শহর। ট্রাম কলকাতার প্রথম গণপরিবহন ব্যবস্থা। সারা দুনিয়ার মধ্যে প্রথম ট্রাম চালু হয়েছিল 1807 সালে লন্ডন শহরে। ব্রিটেনে প্রথম বৈদ্যুতিক ট্রাম চালু করে ব্ল্যাকপুল ট্রামওয়ে 1855 সালে। সেই ট্রাম রুট এখনও চালু আছে। 1873 সালের 24শে ফেব্রুয়ারি আর্মেনিয়া ঘাট থেকে বউবাজার ও কলেজ স্কোয়ার হয়ে শিয়ালদা পর্যন্ত ভারতীয় উপমহাদেশের প্রথম ট্রাম পরিষেবা চালু হয়। এই যাত্রাপথের দৈর্ঘ্য ছিল 3.9 কিলোমিটার। যাত্রীর অভাবে সেই পরিষেবাও বন্ধ হয়ে যায়। পরে ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি নামে লন্ডনের একটি কোম্পানি কলকাতায় ট্রাম পরিষেবা শুরু করে। প্রথম দিকে ঘোড়ায় টানা ট্রাম ছিল। তখন কোম্পানির হাতে 177টি ট্রাম ও 1000টি ঘোড়া ছিল। পরে স্টিম ইঞ্জিন ব্যবহার হতো ট্রাম চালানোর জন্য। এই সময় ট্রাম কোম্পানির 19 মাইল ট্রাম লাইন ছিল। 1900 সালের শুরুতে 1435 স্ট্যান্ডার্ড গেজের লাইন শুরু হয়। 1902 সালে ট্রাম পরিষেবার বৈদ্যুতিকরণ শুরু হয় এবং এটিই ছিল এশিয়ার প্রথম বৈদ্যুতিক ট্রাম পরিষেবা। স্বাধীনতার কিছু পরে পশ্চিমবঙ্গ সরকার কলকাতা ট্রাম কোম্পানিকে অধিগ্রহণ করে। বর্তমানে এটি ভারতের প্রথম ট্রাম পরিষেবা। আমাদের কলকাতার গর্ব ও ঐতিহ্য, আর আমরা সেই ঐতিহ্যের ধারক ও বাহক। ট্রাম পরিষেবা বর্তমান কলকাতার পর্যটনের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। একমাত্র দেশের মধ্যে কলকাতার বুকে গড়গড়িয়ে চলে এই ট্রাম। শুটিং স্পট হিসেবে বাংলা, হিন্দি ও ইংরেজি সিনেমাতেও ব্যবহার দেখা যায় অহরহ। ফটোগ্রাফারদেরও ভীষণই পছন্দের আইকন হলো এই ট্রাম। কলকাতার ঐতিহ্য ও কলকাতার প্রতীক হিসাবে নিজের জায়গা ধরেছে ট্রাম অনায়াসে। ট্রামের ধীর গতি শহরকে পুঙ্খানুপুঙ্খ চিনতে সাহায্য করে। তাই কলকাতা ট্রাম পরিষেবা দেশি ও বিদেশি পর্যটকদের জন্য দুর্গাপুজোর দিনগুলিতে চালু করেছে বিশেষ প্যাকেজ। এছাড়াও এসি ট্রাম তো আছে, সুন্দর আরামদায়ক চেয়ারের সুবিধা নিয়ে। আর যে জায়গা দিয়ে বিচরণ এই ট্রামের, তা হলো কলকাতার স্বর্গ, প্রাণকেন্দ্র ও ছবি তোলার আদর্শ জায়গা। বর্তমানে যদিও ট্রামকে আমরা আরও কিছু বেশি পরিসরে পেয়ে থাকি। ট্রাম লাইব্রেরি, ট্রাম মিউজিয়াম, ট্রাম রেস্তোরাঁ, হেরিটেজ ট্যুর ট্রাম ও পাটরানি। ট্রামেই পাওয়া যাবে পাটের তৈরি জিনিসপত্র। সাথে থাকবে কলকাতার ঐতিহ্যের ধারাভাষ্য, যা বিভিন্ন আঙ্গিকে ট্রামকে আমাদের সামনে তুলে ধরে। এভাবেই যেন চলতে থাকে ট্রাম ইতিহাস ও বর্তমানের সাক্ষী হয়ে সব প্রজন্মের মানুষের হাত ধরে আমাদের কলকাতার গৌরবকে বজায় রাখে। বস্তুত বলা ভালো, কলকাতার নোনাপুকুরে একটি ট্রাম ডিপো কাম ওয়ার্কশপ অবস্থিত, যেখানে ট্রামগুলি সংস্কার ও আধুনিকরণ করা হয়েছে। কলকাতায় মোট 7টি ট্রাম ডিপো রয়েছে। এগুলি হলো বেলগাছিয়া, রাজাবাজার, পার্ক সার্কাস, গড়িয়াহাট, টালিগঞ্জ, কালীঘাট এবং খিদিরপুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।